আজকের এই ভিডিওটি একটু অন্যরকম, তবে বেশ ইন্টারেস্টিং হতে চলেছে। তাই আজকের এই ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখবেন। লাস ভেগাস থেকে 83 মাইল দূরে অবস্থিত নেভাডা ডেজার্ট, আর এই নেভাডা ডেজার্ট থেকে 113 মাইল সাউথে অবস্থিত এরিয়া 51। এই এরিয়া 51 নামক জায়গাটি একটি মিস্টেরিয়াস জায়গা, কারণ কিছু কিছু ব্যক্তির মতে এরিয়া 51-এ ইউএস গভর্নমেন্ট তার সিক্রেট রিসার্চ, ওয়েপন টেস্ট, এলিয়েন এবং ইউএফও অর্থাৎ আনআইডেন্টিফাইড ফ্লাইং অবজেক্টদের টেস্টিং করে। অনেকের মতে এরিয়া 51-এ এলিয়েনরা ইউএফওতে করে আসা যাওয়া করে। আবার অনেকে এমনও রয়েছে যারা বলেন যে এরিয়া 51-এ এলিয়েন এবং ইউএস মিলিটারি একসাথে মিলে বিভিন্ন ধরনের ওয়েপন টেস্ট করে। তো চলুন আজকের এই ভিডিওতে আমরা এই এরিয়া 51-কে এক্সপ্লোর করে নিই। 2 জুলাই 1947 নিউ মেক্সিকো রোজভেল শহরের বাসিন্দারা একটি আনআইডেন্টিফাইড ফ্লাইং অবজেক্টকে অর্থাৎ একটি ইউএফওকে ক্রাশ করতে দেখতে পায়। ইভেন সেখানকার এক লোকাল নিউজ পেপারে রোজউইলের এই ঘটনাটি পাবলিশও হয়েছিল। রোজভেল শহরের বাসিন্দাদের মধ্যে সেই ইউএফওতে করে এলিয়েনরা এসেছিল। যখন এই খবরটি বিভিন্ন প্রান্তে পৌঁছানো শুরু করলো, ঠিক তখনই ইউএস গভর্নমেন্ট এরিয়া 51-কে রেস্ট্রিক্টেড এরিয়া ঘোষণা করে দিল। মাটির নিচে আন্ডারগ্রাউন্ড সেন্সর লাগিয়ে দিল। এমনকি কোনো ব্যক্তি যদি এরিয়া 51-এ অবৈধভাবে প্রবেশ করার চেষ্টা করে, তাহলে তাকে শুট করে দেওয়ার পারমিশন ইউএস গভর্নমেন্ট ইউএস মিলিটারিকে দিয়ে দিল। গুগল ম্যাপ থেকেও এই এরিয়া 51-এর জায়গাটিকে রিমুভ করে দেওয়া হলো, যাতে সাধারণ নাগরিক এরিয়া 51-এর অ্যাক্টিভিটিকে জানতে না পারে। এই কারণের জন্য এরিয়া 51-এ কি ঘটছে তা জানতে ও বলতে পারা খুবই কঠিন। যদিও মাঝে মধ্যে কিছু লোককে টিভি, নিউজ পেপার এবং ইন্টারনেটে পাওয়া যেত যারা বলতো যে তারা নাকি এই এরিয়া 51-এ কাজ করত, এবং তারা সকলেই বলেছেন যে এরিয়া 51-এ এলিয়েন এবং ইউএফও এর উপর রিসার্চ করা হয়। সেই সকল লোকেদের মধ্যে থেকে দুজনের নাম ছিল বব লেজার এবং ডক্টর বয়েড বুশম্যান। ডক্টর বয়েড বুশম্যান এরিয়া 51-এর ফরমার সিনিয়র সায়েন্টিস্ট ছিলেন এবং 7 আগস্ট 2014 সালে তার মৃত্যু হয়। কিন্তু মৃত্যুর কয়েকদিন আগে বুশম্যান একটি ইন্টারভিউ দিয়েছিলেন এবং সেই ইন্টারভিউয়ে তিনি এরিয়া 51-এ কাজ করার ব্যাপারে জানান। তিনি বলেন যে এরিয়া 51 এবং এলিয়েন এই দুটি সত্যি। তিনি আরো বলেন যে এরিয়া 51-এ 18টি এলিয়েন ইউএস মিলিটারির সাথে কাজ করে, আর সেই এলিয়েনদের মধ্যে থেকে কিছু কিছু এলিয়েনদের বয়স 200 বছরেরও বেশি। তিনি এলিয়েন এবং তাদের স্পেসক্রাফটের কিছু ছবিও সেই ইন্টারভিউতে দেখিয়েছিলেন। অ্যাকর্ডিং টু বুশম্যান, সেই এলিয়েনরা কুটনিয়া নামক একটি গ্রহ থেকে এসেছিল, যা পৃথিবী থেকে 39 লাইট ইয়ার দূরে অবস্থিত। সেখান থেকে তারা এসেছিল। তিনি বলেন যে এলিয়েনদের নাকি তাদের গ্রহ থেকে পৃথিবীতে পৌঁছতে কেবলমাত্র 43 মিনিট সময় লাগে। এলিয়েনরা কথা বলার জন্য অ্যালিপ্যাথি টেকনিককে ব্যবহার করে থাকে, অর্থাৎ তারা মনের ভাব ও কথা পড়তে পারত। এই সকল এভিডেন্সের পর এলিয়েন্সের এক্সিস্টেন্সকে স্বীকার করা সত্যি একটু কঠিন হয়ে পড়ে। কিন্তু ইউএস গভর্নমেন্ট বব লেজার এবং বয়েড বুশম্যানকে একজন পাগল সায়েন্টিস্ট বলে আখ্যায়িত করে এবং তাদের বলা কথাগুলিকে মিথ্যা বলে দিলে। যাই হোক, এই ঘটনাটি সত্যি না মিথ্যা তা কোনো না কোনো দিন অবশ্যই সকলের সামনে চলে আসবে। এরিয়া 51-কে নিয়ে মানুষের মধ্যে বহু ধারণা তৈরি হতে শুরু করলো। মজাদার কথা হলো 1996-এ ইউএস গভর্নমেন্ট নেভাডা শহরের হাইওয়ে 374 নামক জায়গাটির নাম পরিবর্তন করে তার নাম রাখলো এক্সট্রাটেরিয়াল হাইওয়ে। আর শুধু তাই নয়, এরিয়া 51-এ ধীরে ধীরে সিকিউরিটি আরো বাড়ানো হলো, সেই জায়গাটিতে যাতে বাইরের কোনো লোক প্রবেশ করতে না পারে। তার জন্য আর্মিকেও মোতায়েন করা হলো এবং ম্যাপ থেকেও এই এরিয়া 51 নামক জায়গাটিকে মুছে দেওয়া হলো। কিন্তু 1955-এ ভিয়েতনাম ওয়ারের সময় সিআইএ অর্থাৎ সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি স্বীকার করে যে এরিয়া 51 সত্যি এক্সিস্ট করে। আরো একবার 2013 সালে সিআইএ তার কনফিডেন্সিয়াল ডকুমেন্টে এই এরিয়া 51-এর কথা উল্লেখ করে এবং সেই ডকুমেন্ট লিক হয়ে যায়, যার ফলে সারা পৃথিবী এই এরিয়া 51-এর অস্তিত্বকে জানতে পারে। সেই লিক হওয়া ডকুমেন্টে উল্লেখ ছিল এরিয়া 51 হলো আমেরিকার একটি সিক্রেট এয়ার বেস
যেখানে বিভিন্ন ধরনের অ্যাডভান্স উইপেন এবং এয়ারক্রাফটের ম্যানুফ্যাকচারিং ও টেস্টিং করা হয়। 1988-এ যখন কোল্ড ওয়ার চলছিল, তখন প্রথমবার রাশিয়ান স্যাটেলাইট স্পেস থেকে এরিয়া 51-এর ফটো ক্লিক করেছিল এবং তা পাবলিকের সামনে তুলে ধরেছিল। আর এই সময়ই মানুষ প্রথমবার এরিয়া 51-এর ছবিকে দেখতে পায়। সেই স্যাটেলাইট ফটোগ্রাফকে অ্যানালাইজ করার পর দেখা গেল যে এরিয়া 51-এ মোট 8টি রানওয়ে রয়েছে এবং আমেরিকা তার সব থেকে সিকিউর বেস এই জায়গাটিতে বানিয়ে রেখেছে। কিন্তু ইউএফও রিসার্চাররা মনে করেন যে ইউএস গভর্নমেন্ট এখানে সিক্রেট এবং পাওয়ারফুল ওয়েপেনের টেস্টিং করে এবং অ্যাডভান্স এয়ারক্রাফটের ডিফেন্স সিস্টেমকে তৈরি করে। আর যখন এই এয়ারক্রাফটগুলোর টেস্টিং করা হয়, তখন সাধারণ লোকেরা এগুলোকে ইউএফও মনে করে নেয়। এই কথাটি আপনি হয়তো জানেন না যে আমেরিকার সব থেকে অ্যাডভান্স স্টিলথ এয়ারক্রাফট এই এরিয়া 51-এই ম্যানুফ্যাকচার করা হয়েছিল, যা রাডার এবং স্যাটেলাইটের চোখেও পড়ে না। কিছু রিসার্চারদের মতে এরিয়া 51-এ ইউএস এয়ারফোর্স, সিআইএ এবং নাসা একসাথে মিলে সুপারসনিক এয়ারক্রাফট এবং তাদের টেকনোলজিকে আরো অ্যাডভান্স করে এবং তারা এই কাজগুলিকে গোপনভাবে করার জন্য এই এরিয়া 51-কে বেছে নিয়েছে। এরিয়া 51-এ এক্স্যাক্টলি কি কাজ করা হয় তা জানতে পারা এবং বলতে পারা সম্ভব নয়, কিন্তু হ্যাঁ, এই কথাটি বলা যেতে পারে যে এরিয়া 51-এ কাজ করার লোকেরা সত্যি বহু রহস্যকে ক্যারি করছে।